আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি এবং আমাদের হাতে আছে একটি স্যামসাংয়ের ট্যাব। এইটার মডেলটা হলো T113 এবং এটাকে ট্যাব 3ও বলা হয়। হ্যাঁ, এখন এটার সমস্যা হলো এটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে এবং আর অন হচ্ছে না। এখন আমরা দেখব যে এটা কিভাবে আমরা ঠিক করব। তো চলুন দেখে নেই। সর্বপ্রথম আমরা এই ফোনটার খোলার পদ্ধতি জানব। এই ফোনটা কিন্তু ব্যাক কভার খোলা যায় না, ব্যাক কভার খোলার কোনো সিস্টেম নাই। তো এইটা আমাদের এই স্ক্রিনটা খুলতে হবে। হ্যাঁ, আমাদের এই হট গান দিয়ে স্ক্রিনটা ওই যেভাবে আমরা ডিসপ্লে বা টাচ চেঞ্জ করি ওইভাবে হিট দিয়ে এটার ডিসপ্লেটা টাচ ডিসপ্লে উঠাইতে হবে। এবং আমরা অনেকেই জানি না সাধারণত ট্যাবের, আমরা তো জানি সাধারণত ট্যাবের বা ফোনের রিবনগুলো উপরে থাকে, কিন্তু এইটার রিবন এই সাইডে এই বাটনের এখানে থাকবে। বেশিরভাগ সময় এইসব ট্যাবের স্যামসাংয়ের এরকম রিবন সাইডে থাকে। তো আমরা সাবধানে সাবধানে খুলবো। এইটা আমরা আগেই খুলে ফেলছি, তো আমাদের আর সেরকম কোনো কষ্ট হবে না। এটা আমরা আগেই খুলে রাখছি, আপনারা একটু সাবধানে খুলে নেবেন। আমরা সর্বপ্রথম আমাদের ব্যাটারিটা চেক করব যে ব্যাটারিটা ভালো আছে কিনা বা এটার লাইনে কোনো প্রবলেম আছে কিনা। এটা আগে মিটার দিয়ে আমরা চেক করে নিব। ব্যাটারি কানেক্টরটা খুলে আমরা ব্যাটারিটা চেক করতে পারি। দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কোনো রেসপন্স নেই, তো আমাদের ব্যাটারিটা সম্ভবত ভালো না। এখন আমরা এটার বোর্ডের কানেক্টরটা চেক করব যে বোর্ডে কি কোনো শর্ট আছে কিনা। দেখতে পাচ্ছেন বোর্ডটা আমাদের ফুল শর্ট, বোর্ড আমাদের শর্ট হয়ে আছে। আমরা আপনাদেরকে আগেই আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও ছাড়ছি এই ব্যাটারি নিয়ে, এবং সেই ভিডিওতে আমরা এই ব্যাটারির ব্যাখ্যা দিয়ে দিছি। কষ্ট করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সেই ভিডিওটা দেখে নেবেন, তো এই ব্যাটারিটার ধারণা পেয়ে যাবেন। তো এই ব্যাটারিটা আমরা এই কানেক্টরে এরকম কানেক্ট করব। তো দেখতে পাচ্ছেন শর্টটা আমাদের এই পাওয়ার আইসির এখানে আছে। আমাদের এই ক্যাপাসিটরটা শর্ট। এখন এই ক্যাপাসিটরটা আমরা খুইলা ফালাই দিব। যেহেতু এটা শর্ট, আমাদের এটার প্রয়োজন নেই। এখন আবার মিটার দিয়ে চেক করব শর্টটা কাটছে কিনা। দেখেন সম্পূর্ণভাবে আমাদের বোর্ডের শর্ট সরে গেছে বা কেটে গেছে। আমাদের বোর্ডটিতে আর শর্ট নেই। তো এখন আমাদের ব্যাটারি যেহেতু ভালো না, চেক করার জন্য আমরা একটি নতুন ব্যাটারি বা অন্য কোনো ব্যাটারি নিব। যদি আপনাদের কাছে সেম ব্যাটারি থাকে তো ভালোই, না থাকলে আপনারা আমাদের মতো এরকমভাবে অন্য একটি ব্যাটারি কানেক্টরের সাথে কানেক্ট করে দেখতে পারেন।
এখন আমরা দেখব ফোনটি কি অন হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের ফোন সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এবং এই ট্যাপটির শর্ট রিমুভ হয়ে গেছে এবং এটা ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি শেষ করার আগে বন্ধুদেরকে আগেই বলে নিই যে যারা সম্পূর্ণ নতুন তারা ওই ব্যাটারিটা দিয়েই কাজ করার চেষ্টা করবেন না।